হ্যালো অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মো লাইফস্টাইল অ্যান্ড কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে আমি আরও একবার অনেক অনেক ওয়েলকাম জানাচ্ছি। তো আজ আমি হাজির হয়ে গেছি সিদা কিচেনে। আজ কুকিং ভিডিও নয়, শপিং ভিডিও নয়, ইটিং ভিডিও নয়, আজ আমি তোমাদেরকে করে দেখাবো রেফ্রিজারেটর ডিপ ক্লিন। আমি বেশ কিছুদিন বাড়ি ছিলাম না, আর আমি যখন বাড়ি না থাকি তখন আমি ফ্রিজ অফ করে রেখে যাই। ফ্রিজ অফ করে রেখে গেলে তারপরে বেশ 10 দিন মতো বাদে ফিরলে ফ্রিজটার অবস্থা কেমন হয় আর আমি সেটাকে কিভাবে ক্লিন করে রাখি সেটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখো ফ্রিজ ডিপ ক্লিন আমি কিভাবে করি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। নতুন কেউ যদি দেখো ভিডিওটা তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশান বেলটা অন করবে, তাতে করে এরপর আমি যখনই যেই টাইপের ভিডিও তোমাদেরকে আমার চ্যানেলে পোস্ট করব তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর আমি কিন্তু এত সেজেগুজে ফ্রিজ ক্লিন করতে আসেনি, আমি অ্যাকচুয়ালি ছিলাম না, তোমাদের যে বললাম আমি জাস্ট এলাম। তো এসে তো সব ক্লিন করতে হয়, তো সেজন্য ভাবলাম চলো যখন ক্লিন করছি তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। তো চলো আমার সঙ্গে দেখতে থাকো। তাহলে দেখো প্রথমত অবশ্যই আমি ফ্রিজটাকে অফ করে নেব। ফ্রিজটাকে কিন্তু অফ করে নিতে হবে। তো চলো এবার শুরু করো। তো দেখতে পাচ্ছ যেমন দেখো উপর থেকে নিচ অবধি কিন্তু একদম জঘন্য অবস্থা হয়ে আছে পুরো। আমার কিছু সবজি ছিল সেগুলো পচে, মানে ফ্রিজ কিছুদিন অফ থাকলে ফ্রিজে জিনিস থাকলে যেটা হয়, তো ফটাফট আমি এগুলোকে আগে সরিয়ে ফেলবো।
ফের আমি জল নিয়ে এসেছি, একটা ভালো কাপড় নিয়ে এসেছি। দেখে নাও ভেতরটা কিন্তু আমার পুরোপুরি ভাবে ডিপ ক্লিন হয়ে গেছে। এবার পাল্লাটা বাকি আছে, সাইড পকেটগুলো আমি সেম ভাবে এবার ডিপ ক্লিন করে নেব। ভেরি ইজি। হ্যাঁ, তবে আমরা যেখানে বসে ক্লিনটা করছি সেখানটা কিছুটা জল হবে, বাট সেটা আমরা পরে মুছে নিতেই পারি। এইভাবে কিন্তু ফ্রিজ একদম ডিপ ক্লিন করা যায়। আর এর ভেতরের পাল্লা যেগুলোকে আমি ভেতরে যেগুলোকে আমি খুলে নিয়েছিলাম সেগুলোকেও আমি এবার পরিষ্কার করব। সেগুলো আমি রেখেছি, আগে আমি এটা পরিষ্কার করে ফের ওইখানটা পরিষ্কার করব। এইভাবে কিন্তু খুব ভালোভাবে আর খুবই ইজি, একদম শর্ট টাইমের মধ্যে ফটাফট আমরা পরিষ্কার করে নিতে পারি। এইভাবে কিন্তু এবার পাল্লাটাকেও আমি পরিষ্কার করে নিচ্ছি। একই রকম ভাবে পরিষ্কার আমার হয়ে যাচ্ছে, খুবই ইজি। দেখো তাহলে ফুলটা দেখে নাও, ফুলটা কিন্তু আমার একদম ক্লিন হয়ে গেছে ওপর থেকে নিচ অবধি। এবার এর ভেতরে যেই পার্টগুলোকে আমি খুলেছি সেগুলোকে আমি এবার ক্লিন করে নিয়ে আসব।
সেগুলোকেও আমি ভালোভাবে ডিপ ক্লিন করে নিয়ে চলে আসবো।